তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা আনবক্সিং করতে চলেছি বোয়া BY-M1 মাইকের। আজকে এটি আনবক্সিং করব, এর সমস্ত স্পেসিফিকেশন আমরা জানবো এবং এর অডিও কোয়ালিটি কেমন তা আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালি। তো গাইস প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদমই স্কিপ না করে ভিডিওটি দেখুন। তো গাইস এবার আমরা এই বক্সটিকে ওপেন করব এবং দেখব কি কি আছে। তো গাইস প্রথমে আছে একটি পাউচ, এটা সাইডে রেখে দিই। তারপর আছে একটি ইউজার ম্যানুয়াল, যেটি কেউ পড়ে না তাই আমরাও পড়বো না, অনেক বড় একটি ইউজার ম্যানুয়াল আছে, সাইডে রেখে দিই এটাকে। আর আছে একটি ওয়ারেন্টি কার্ড, সেটাকে আমরা সাইডে রেখে দেবো। তো গাইস এবার আমরা এই পাউচটিকে ওপেন করব। তো গাইস প্রথমেই চলে আসছে আমাদের মাইকটি, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে প্যাকেজিং করা আছে এটাকে। তো মাইকটি খুলে নেবো প্রথমে। তো গাইস দেখতে পাচ্ছেন মাইকটি অনেকটা এরকম। আরেকটি পাউচ আছে, এখানে আছে হচ্ছে, এটাই খুলে নিই তারপরে দেখাচ্ছি কী কী আছে এতে। তো গাইজ এতে আছে একটি বড় একটি সকেট, যেটি অন্য কোনো মেশিনের সঙ্গে কোনো অ্যাম্প্লিফায়ারের সাথে কানেকশন করার জন্য এই বোয়া M1 মাইকের। এটা সাইডে রেখে দেবো, আমাদের কোনো কাজ নেই এটার। আর আছে হচ্ছে ক্লিপ, আর আছে হচ্ছে এটা যেটা মাইকের সামনে থাকে, আমি নামটা ভুলে গেছি, আপনারা কেউ জানলে কমেন্টে বলে দিন, আমার নামটা খেয়াল নেই এখন। আর আছে হচ্ছে একটি সেল, যে সেলটি এর ভেতরে লাগবে, কীভাবে লাগবে সেটাও আপনাদের দেখাবো। তো গাইজ এবার আমরা এই মাইকটির ফুল ফিটিংস করে নেবো। প্রথমে আমরা ব্যাটারিটাকে লাগিয়ে নেবো। তো গাইজ প্রথমে ব্যাটারিটা লাগিয়ে নিই আমরা। তো ব্যাটারি লাগিয়ে নিয়েছি, এবার আমরা পিছনে যে ব্যাগটা ওটাকে আটকে দেবো। তো গাইজ এটা লাগিয়ে দিয়েছি আমরা, এবার আমরা এটাকে লাগিয়ে নেবো মাথায়। এবার আমরা যে শোল্ডার ক্লিপটা আছে সেটাকেও লাগিয়ে নেবো। তো গাইজ আমাদের মাইক ফিটিংস হয়ে গেছে, এবার আমরা এই তারটাকে খুলে নেব। তো গাইজ এখানে যে তারটা ব্যবহার করা সেটা হলো 6 মিটার বড় একটি তার, খুবই বড় একটি তার ব্যবহার করা হয়েছে এখানে। তো গাইজ এবার আমরা এই মাইকের অডিও কোয়ালিটি আপনাদের দেখাবো। তো গাইজ এবার আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হলো নর্মাল একটি মাইকের, অর্ডিনারি একটি মাইক। তো হ্যালো গাইজ, কেমন আছেন? এটা হলো নর্মাল একটি মাইকের সাউন্ড। তো গাইজ এবার আপনারা শুনতে পাচ্ছেন বোয়া BY-M1 মাইকের সাউন্ড। তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো গাইজ এই বোয়া মাইকের আরেকটা ফিচার্স আপনাদের বলা হয়নি, যদি কেউ এই মাইকটি ক্যামেরার সঙ্গে ইউজ করেন তাহলে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন সেটা ক্যামেরার দিকে দিয়ে দেবেন। আর যদি কেউ স্মার্টফোনে ইউজ করেন তাহলে সুইচটা অফ মোডে রাখবেন, অর্থাৎ স্মার্টফোন মোডে অটোমেটিক থাকবে এটা। তো আমরা স্মার্টফোন ইউজ করছি, তাই জন্য আমরা স্মার্টফোন মোডে রেখে দেবো ক্যামেরাটা, এই সুইচটিকে। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে একটি মজাদার ভিডিওতে, ততক্ষণ বাই।